সো বন্ধুরা, আমরা আলুটিলা গুহা থেকে এসে এখন রিচাং ঝর্ণার দিকে যাচ্ছি। তো সিএনজি এসে স্ট্যান্ড করলাম। এখান থেকে আমরা এখন হেঁটে হেঁটে নিচের দিকে যাব। বাস লওয়া লাগবে। বুকাও, আমরা এখন রিচাং ঝর্ণা দেখতে যাব। লাঠি লাগবে? হ্যাঁ, কয় টাকা করে? 10 টাকা। কয়টা লাগবে? না তো আসিফ বাড়িতে কি করবে? এই তো আর যে ঝুঁকিপূর্ণ রাস্তা, লাঠি ছাড়া লান দাও, তুমি একটা দাও, চিকন দেখে একটা দাও। আর কাছ থেকে নেই নেই দাও। এই না, তোমার লাগে মোটাটা নাও। এই সবার কাছ থেকে একটা দুইটা নিছি, বুঝো না? আচ্ছা চিকন ডালো, এটা কে দিছে? তুমি একটা চিকন দেখে দাও, এটা দাও। এই নাও, এই যে নাও, এই যে নাও, এই যে একটা নাও। ওটা ওটা ফাড়া, এইটা নাও। হ্যাঁ, আর কে নেই? আর কার কাছ থেকে নেই? আর কাছ থেকে নিছো? এটা নিছলে কার কাছ থেকে? এটা কার? এটা কার? আমার। কে দিছে? তোমার এটা বদলাই আমি আরেকটা লই না। আচ্ছা, আর কে নেই? খালো জানো তো নেই? এক কো দিছি। হ্যাঁ, তাহলে এখন কার কার কাছ থেকে নিলাম? একটা। বাংতিটা হলে তো বাজবে না। আচ্ছা কার? আচ্ছা কার কয়টা? আমরা বাস নিতে পারি। আমাকে একটা। সাতটা। আমাকে দুইটা। না, তোমার থেকে একটা। আমাকে দুইটা। তোমার থেকে দুইটা। আমাকে একটা। তোমার থেকে দুইটা নিছেন? একটা। একটা। এক দুইটা। তোমার থেকে? একটা দুইটা। একটা। আর একটা। একটা। আমাকে একটা। আর আমাকে একটা। একটা। আমাকে একটা। তোমার থেকে একটা। এখন ভাঙতে আছে, বের করো। আর কার থেকে? আর কেউ বাবা? 40 টাকা আছে। এটা কার কাছ থেকে নিলাম? একটু পাল্লাই লইতে পারলে ভালো হইতো। একটু পাল্লাই দাও। হ্যাঁ, এটা নাও। চলো, ঠিক আছে। মাহফুজ নিছো? টাকা পাইছো সবাই? সবাই টাকা পাইছো? সবাই পাইছো না টাকা? টাকা পাইছো সবাই? পাইছো? ঠিক আছে। আরে লো বেহা সোজা। এই সোজা একটা দাও দি একজনে আমারে। রিক্স হয়ে যাবে ভাই, ঈদের তো রিক্স হয়ে যাবে। মোটরসাইকেল এই ওরা যে দৌড় মারে ভাই, আমার লাঠি লাগবে না? আমার ভয় লাগে হবে দেখতে। হ্যাঁ, তুই দি লাঠি উল্টো বিলে লইছ। হ্যাঁ ভাই, আমার ভয় লাগে। মানা করলাম দার মাহফুজ ভিডিও কর। লাঠি লাগে না? ওই তো আদি বেটা হলো ধর লাঠি খাও। আদি বেটা লই যা, তোরা আস্তে আস্তে নাম ধর, উল্টে উল্টে নিচে যাবি গা। সাইড দে মানে।
যাচ্ছিল দেখো হঠাৎ পাঁচটা দিকে না নাসিব দাও কোনটা দেবা নিয়ে আবার অগদারে ব্যস্ত হইবে ওনার সময় আবার অগদারে অগ জিনিস বেশি যাম সাইডে দেখতে পারে এটা রিসাং ঝর্ণা পানি একেবারে কম অনেক নিচে ঝর্ণা দেখার শখ ঠিক আছে ভাঙিয়ে একটু দেখে মনে হয় আমার ওই যে ভাঙছে কোনখানে ভাঙলো ভাঙে নাই এই ভাঙছে কিন্তু ভাঙলেও তো ভাঙবে কেন ক্লিপ সিস্টেম না হ্যাঁ যেটা হুকটা আনলে না হুকটা ভেঙে গেছে এবছর বর্ষা কম তো হয় যেন পানি কম মন পুরো করে এই একটু ঝড়টা দেখতে যার না হ্যাঁ যে পাহাড় বালছি ওই যে এদিক থেকে আসছে ওই উপরে দেখা যায় টং
তুমি লাঠি দিয়ে কি করবা? ওই যে হ্যাঁ দাও, লাঠি দাও।